দাদা আগেকার লোক কি বলতো যার বউ নি তার মাথা ঠিক নি এখন ঠিক তার উল্টো যার বউ আছে তার মাথা ঠিক নি দাদা এমন একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর প্রেম করে আছি যতবার বিয়ের কথা বলি বলে আমার অল্প বয়ে এখন হার শক্ত হয়নি বিয়ে করলে কোথায় কোন্তাল ঘটে যাবে আমি এখন বিয়ে করতে পারবো না দাদা এই বিয়ের চিন্তা করে পরশুদিন রাত্রে আমি স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুড়ো বিড়াল ছিল সে শালা আমার গাল চাটতে মানুষের মাথা ঠিক থাকবে পাড়ায় বেরোনোর করলি পাড়ায় বেরোলে ইয়ং ছেলেরা বলবে কই রে ধর্মের সার কোথায় যাচ্ছি আমি নাকি ধর্মের সার বিয়ে করতে দেরি হয়েছে বলে আমি সার হয়ে গেলাম কিন্তু পাড়ার ছেলেরা জানে যদি একটা ধর্মের সার পাড়া ছাড়া থাকে পাড়া কত উপকার হয় এরা উপকারের কথা ভাবনের সময় অপকারের কথা ভাববে ওইদিকে আমার ঠাকুরদা লেগেছে আমি একটা মেয়ে দেখি তোমার বিয়ে করতে হবে এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করেছি সেই মেয়েটা আজ বিয়ে করব তাই আজকে একটা ফয়সালা হবে আর ঠাকুরদা মেয়েটা তুই যাক থেকে তুই বল ও শালা আমারও টেকা এ কুড়ো মেরে ফেলে দেবো তোর ভাই কি টেকা মেরি যে আরে মেয়েটা কি তুই দেখেছিস না দেখি সে মেয়ে কি সুন্দর দেখতে সেই মেয়ে হ্যাঁ হ্যাঁ ঠাকুর হাই বাবা রে আন্ডে কোমর দু ফুট বডি তো যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ে চড়ে তোর দাবি গাড়ি ভাড়া শালা কাস্তি ময়ূর চড়েছিল আমি না মেয়ে চড়ে যাবো এরকম ভাগ্য কারো হবে দেখো তাদের কথা বলিস তুমি মেয়ে ঠাকুমা সে কথা দিয়েছো তোমার কথা তুমি রাখো কিন্তু আমি মেয়েটা সে কথা দিয়েছি আমার মেয়েটা কথা আমি রাখবো দেখ ভাই একটা কথা বলি বলো তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছি হ্যাঁ ফোনে কথা বলে দেখ ওই মেয়ের হয়তো চার পাঁচটা লাইন আছে এ বাবা সে মেয়ের দয়াশরী কারো না করতে পারে না তুমি গেলে তোমারও না নি তবে আমি একটা কথা বলি শোনো তোমার দায়িত্ব তুমি পালন করো আমার দায়িত্ব আমি পালন করি ওই মেয়েটা বিয়ে করে তোমার আমি দেখিয়ে দেবো আমার কথা শুনে শেখাতে হবে আমার কথা ভাই আমার ভাই হ্যাঁ কাজ করছো আমি কোথায় কি করবো মেয়ের ঠাকুর সবার কথা দাও তুই কোথায় কথা একটা বাবা একটা মেয়ের ঠাকুর সবার কথা দিয়েছি ওই মেয়ের বিয়ে হবে এই হবে যদি পাইতাম তাহলে আদর করিতাম একটা মন যদি পাইতাম তাহলে ভুলি রাখিতাম মুশিদাকে ভালোবাসার গান শোনাইতাম মুশিদাকে ভালোবাসার গান শোনাইতাম একটা মন যদি পাইতাম তাহলে আদর করিতাম একটা মন যদি পাইতাম তাহলে ভুলি রাখিতাম মুশিদাকে ভালোবাসার গান শোনাইতাম মুশিদাকে ভালোবাসার গান শোনাইতাম আমার নাম সুকুলি সুকুলি আমার নাম মনের কথা কি করে পেটে থেকে টেনে বের করতে হয় সে কায়দা আমার জানা দাদা আমি দেখেছি এখনকার যা দিন এখন ছেলে বলে আর মেয়ে বলে যে বিয়ের কথা বলবে সঙ্গে সঙ্গে তোমার মুখের উপরে বলবে আমি বিয়ে করতে পারবো না এই কেন এই এরকম শোনাই ছেলে রে কি তবে দাদা আমার নাতনি এমন ভাবে মানুষ করেছি আরো পাঁচটা ছেলে মেয়ের মতো নয় আমার কথায় ওটে আমার কথায় বসবে এই বিয়ের কথা বলবো সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে দিদিমা দিদিমা আমার নাম সুকুলি আর বললাম মুম্বিলি মুম্বিলি কি হয়েছে কোথায় গেছিলি বাড়ি থেকে গিয়েছিলাম বাইরে ঘুরিস না বাইরের হাওয়া ভালো নয় ফুলে উঠবি আমি কি বলি শোন তোর জন্য ভালো সম্বন্ধ রেখেছি এই যে দুতলা পাকা বাড়ি ছেলে চাকরি করে ভুসিমাল দোকান আছে তোর বিয়ে ঠিক করেছি তুই কি বলছিস বল কি হয়েছে তুই আমার বিয়ে ঠিক করে তোমার যাই বলো বলবে না তোমার মন যাই তো আমার বিয়ে করতে হবে লোকের বাচ্চা দই দিচ্ছি ইয়ে তো বিরাট পাক পেকে গেছে একবার বলি সর্বমূল্য তোর বিয়ে ঠিক আমি বলেছি আমার কথা একটা বাবা একটা এসি যেন দেখি তুই বিয়ের সাজে বাড়িতে এই শোনো না কি হয়েছে জানো তো দিদিমা আজকে আমার বিয়ে ঠিক করেছি কি হয়েছে তুমি আস
আসবো ঠিক আছে তাড়াতাড়ি এসো আমি সেজে রেডি হচ্ছি রসাগ বাজা সানাই বাজা উলু ধরি দে না রে চুপ করে বসে আছে উলু ধরি দে না কিছু করে পাতো কাল খা খেয়ে আগে বাড়ি চলে যায় নতুন বারে এলো বাড়ি নতুন বারে এলো বাড়ি নতুন বারে এলো বাড়ি সারা গেলি গেলি পুরো হেকাতি করে চলে গেলি আরে আগে তো বলতে পারতিস এই বুড়ো হাড় আর এই কচি হাড় আমি তো আর মরে যাওয়ার শরীর আর কিছু আছে আগে তো বলতে পারি ভালো ডাক্তার দিয়ে শরীরটা সুস্থ রাখতাম দাদা তোমরা বলো তোর যদি প্রেম থাকলো তুই তো আর বলতে পারতি ওই ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাঙুয়া আমার হাড় পড়ে গিয়ে বুড়ো বলতে খাবো কি করে ম্যানেজ করবো আমি নিজে বুঝতে পারছি না আরে সারা গেলে গেলি পুরো ভাই যেতে চলে গেলি আরে কচি হাড় আর এই বুড়ো হাড় অ্যাডজাস্টিং হবে তো তাই ইয়ংরা বহুত খেলা করেছি বুড়ো বয়সে একটা খেলা করে দিয়ে বেরিয়ে যা না আমিও কোন খেলোয়াড় নয় অনেক মাঠ খেলে একদম মানে কি বলবো কাদা করে দেই আমিও ছাড়া পারি না কি করবো যা ফেলে ফেলে যাবো আমিও সেই বয়সে ও নিয়েও খেলা করে দেবো হ্যালো ডালি বাবা দেখো তো ইয়ং ছেলে ইংলিশ বলছে শিক্ষিত তো আমিও বলো হ্যালো প্রিয় তো বাবা হ্যালো কোথা দিয়ে কি আওয়াজ বেরোচ্ছে হ্যাঁ বলছিলাম তুমি নতুন হ্যাঁ আমি নতুন হ্যাঁ নতুন জায়গা তৈরি করতে গেলে সময় লাগবে হ্যাঁ ভয় একটু হালকা হবে তুমি আগে একটু ধীরে ধীরে আগিয়ে এসো আমি তো আগিয়ে যাচ্ছি না না আমি নতুন না আমি অনেক ফুরা করি না নতুন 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 আমিও আগিয়ে যাবো ঠিক আছে তুমি একটু মাইনে নেবে কোনো চা হয় হবে আস্তে আস্তে ধীরে ধীরে কি তারপরে দেখবো কোথায় পৌঁছাবো কোনো কথা না আমিও চলে তোমার আরে মনে রাখো চলে তোমার কি হচ্ছে দেখি ও বাবা গো আমি হাতি তোমারও ভয় লেগে সেইভাবে দেখছিলাম তবে যা ভয় লেগেছে এই ভয় জীবনে আমার লাগেনি আরে বাবা যাদের বিয়ে হবে ওরা নি আর আমি ভেবে ঝোল তোমার নাতি দাদা ভয়ে মরে গেছিলাম তবে এই ভয়টা লেগেছিল সেই আয়লা ঝড়ের সময় আমফানের মধ্যে ঝড় ওরকম হয়নি গো আমফানে ঝড় তুমি দেখেছো বিশাল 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 ক্ষতি গো বিশাল ক্ষতি হয়েছে বিরাট ঝড় কি ঝড় ঝড় তোমার কি হয়েছে বিরাট ক্ষতি হয়েছে কি ক্ষতি হয়েছে আমাদের ধারে রাস্তা গুটি এক যা হয়ে গেছে ঝড়ের ধারে একটা গুড়ি এক জায়গা হয়ে গেছে বিশাল বিশাল ক্ষতি আরো বড় ক্ষতি কি হয়েছে আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসা ঝড়ের ডাব গাছ উঠে ছাদে বসা হ্যাঁ গো সেই ডাব এখন পেয়ে
মেরে খাস আই গেলে আমার জল দেবে কেন দেব না তুমি চলো তবে একটা কথা বলি বলো আজকে আমার যা ভয় লেগেছিল এরকম ভয় আমার জীবনে লাগেনি কারণ কি হয়েছে তবে ঝড় হয়েছিল আয়লার সময় তো সেরকম ঝড় আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে বললে অনেক মানুষের চোখে জল থাকে তোমাদের কি ক্ষতি হয় ক্ষতিটা আমার জীবনে হয় তোমার ক্ষতি হয়েছে ব্যক্তিগত ক্ষতি ব্যক্তিগত ক্ষতি সে আমার বিরাট বিরাট ক্ষতি তো তোমার কি হয় সে বিশাল বিশাল আরে বাবা কি ক্ষতি হয়েছে বলো আমার গায়ে ব্লাউজ উড়ে চলে গেছে ব্লাউজ উড়ে চলে গেছে বেলাউজ উড়ে চলে গেছে সেই বেলাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ বেলাউজ বাংলাদেশ হ্যাঁ বেলাউজ বাংলাদেশ হ্যাঁ জামার আংটা ছিল না না আংটা কেটে না উড়ে কি ঝড়ে দিয়ে সে কি বলবো বলা কি ভাবছিলাম কি বলবো আমি বলি ওই ব্লাউজ কি করে আনি আবার কি বলবো এই ভারত থানা থেকে বাংলাদেশে কল করে তারপর ওই ব্লাউজ ফিরে ঘরা ও ভুলে যাওয়ার ব্লাউজ খুঁজছে হ্যাঁ ওরা এখন অন্য টিউটি করে ফেরাও খুঁজছে হ্যাঁ আর কি কাল যাবে সেই মেয়ে ছেলে এত হাম করে এই প্রথম দেখ হাম বলে না যেটা সত্যি সেটা বললাম দাঁতে পোকা সেই তো দেখ এই দেখ গর্ত হয়ে গেছে কি হওয়াতে যাই দেখ সত্যি কথা বলো মনে অন্য মনে গন্ডগোল আছে বলো বলবো খাদ্য কেন বলবো কি হয়েছে আমার নাতি কথা প্রেম করেছে সেই মেয়ে পাইলে চলে গেছে দাদা আমার নাম সত্যি কথা বলছো তো আমি বলি কিছু মনে করবে মনে করে আর কি হবে তুমি বলো দাদা এই যে এতগুলো মানুষ আমার মা মাসি আমার দাদারা বসে আছে ও একটু পরে পরে খাবে কাল খাওয়া ফিরে যাবে বিয়ে দেখবে তাহলে যাদের বিয়ে হবে সে বরটা কই আর বউটা বা কই উপরে কি করে গেল ওই একজন আর কুপিয়ে মেরেছি আর একজন আর জলে চুইবে মেরেছি আর তোমার কি করি পায়ে ধরি যে আমি বাড়ি আছি পরে আসবো তুমি চলে আসবো তো আর মারবো কেন তুমি আর ভালোবাসা আমি তো আর মারতে পারি তবে একটা কথা বলি বিয়ে যখন হবে তুমি সত্যি কথা বলো তোমার বাড়ি বউ আছে খুব শখ করে নাম দিয়েছেন তা তুমি কলকাতায় যাও না কেন যাই না কেন যাও না ওরা সেইটা ধরে কেটেন কলকাতা কি হয়েছে ও তো সব ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে দিয়ে বাবা তোমার সেইটা কেটে নিয়েছে আমি জিনিস কেটে ও সর্বনাশ তোমার সেইটা কেটে নিয়েছে বাবা আর পুরো আমি কেটে নে খুব উল্টো ভালো তোমার ভাজে বল খুব উল্টো ভালো দেখি বুঝতে কথা শুধু আর বলার পর আমি এরকম উল্টো খুব উল্টো হবো তুমি বুঝতে আর পুরো উল্টো এদের পাঁচ জুতো করে খুঁজে বুঝতে পারো এমন করে বলতো যে আই ভাবি কি রাখি কেটে শুধু উল্টো ভালো দেখো আমাদের বুড়ো বয়সে বিয়ে বুড়ো মানুষ দেখলে খারাপ বলবে তাহলে লোক জানার আগে একটা গাড়ি ডেকে চলে আসো বিয়ে করবো উঠবো থাম কোনো অসুবিধা নেই যাবো একখানে টোটো ধরে না রে কোন চলো তুই একটা কথা শুনে রাখ কথা যখন দিয়েছি কথা একটা বাবা একটা ইয়ে বিয়াজকের হবে চলে যাও না তুঝে মে দলি মে দেখে দিলে জানি আখিয়া তোমার তুম কম সবে তুম কম সবে চলে যাও না
তো ফোন করে যে পুরো রেডি হয়ে দেই আজ কোনো ব্যাপার নেই দাদা পাঁচ বছর প্রেম করে এসেছি কোনো চান্স পাইনি আজ যে কোনো বার চান্স পেয়ে যা হয় হবে আজ একটা খেলা খেলে যাব আমার যা হয় কি ব্যাপার আমার তো ধর হালকা মজা ছিল ঘোড়া ধরো কুঁদো মুদো হলো কেন ঘোড়ার কন্ধের সাদা চেঞ্জ হয়ে গেল কেন বলো তুমি তবে কি বুড়ো আসে না বুড়ো নাতির বেড়ে গেছে কি লজ্জা করে ও তা পাঁচ বছর প্রেম করে আজ এত লজ্জা করে ডালিম গাছে কে আর সবাই যদি লজ্জা করবে নো নো দেবে মানে ও আগে থেকে ছোট আমার মেরে কি তাল করে বলবে আজ প্রথম রাত বিয়ে হবে কত আনন্দ হবে তুমি আরো কথা বলে শোনো তুমি আগিয়ে এসো আমি আগিয়ে সব লজ্জা ভেঙে দেবো না না ঠিক আছে কি করবো ফেলে গেছি তাহলে গাড়ি ডাকতে গিয়ে এখনো আসে না চাল কি করবো পুরো তুই ঠিক আছে আমিও যাবো তুমি আমার সারা চলছে এখানে কেন সারা তুই এখানে কেন এই আমি তো বের করতে এই কার বের করবি কেন এই শুকুলি আর তুই কার বের কেন এই মুকুলি দূরে দিগন্তে দাদু পারে গতি পারে দূরে দিগন্তে পারে দাদু পারে গতি পারে আমি সেই পুরনো এখন ভাই সারা ব্যাগে আছে না এই কাঞ্চন মল্লিকের স্টাইল তো খুব এই পুরনো চাল ভাতে ভারে হাড়ি বেঁধে আমার পাক দেবো না শিক্ষা করে দেবো জায়গা খালি করে বিয়ে করে চলে যাবো বিয়ে তোমরা করোনি গন্ডগোলা তোমরা পাকিয়েছো কোনো কথা না চলে যাও বিয়েটা আমাদের করতে দাও হাড়ের মোড়া বিয়ে তিনি বসেছে আগের বছর একটা হুলি গেলা ফুচকিরি ফিচকিরি কিনে বুঝলি কত বড় রে এরম মোটা আর এত বড় দুবার শুধু ঘুয়ে চলে যাক ঘাটের মোড়া বিয়ে তিনি বসেছে ঘাটের মোড়া বিয়ে তিনি বসেছে ঘাটের মোড়া বিয়ে তিনি বসেছে ঘাটের মোড়া বিয়ে তিনি এই আমি একটা কথা বলি শোন বিয়ে না করে দুদিন পর শ্মশানে যাবি এখন তো কীর্তন দলটা বায়না কর শুকিয়ে যা ফুলে যা গেলে নতুন আর নলকূপটা থাকলে পরে পানি জমে শুধু বালি পুরো ধুয়ে পরিষ্কার করতো বেশ মানে ডেলিভারি লোডে ফেলে এমন প্রেশার দেবো না বাবাজি জল শুধু হলাল হলাল করে উঠবে এই দেখ আর কি মারিনি দেখি দেখবি আরে নলকূপ যদি অনেকদিন পড়ে থাকে এমনও বালি কামড় দেবে তুই যত প্রেশারে পাম্প করে না কেন শুধু বালি উঠবে জল উঠবে না দেশের ঘোড়া কখনো থাকতে চাই তো নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে আমি গিলবো নি আর খাবো নি গিলবো না এই কোন তোর বয়স কত এখানে অনেক বয়স হয়ে গেছে রে নৌকা কটা নৌকা দেখি এখন হাজার হাজার নৌকা জলে ডুবে দেখে যা বল মা শ্যাওলার তকটা চেড়ে পরিষ্কার করে দিচ্ছে শুকিয়ে যা ঘাস চাপা দেয় সূর্য আলো না পড়লে ঘাসটা হলুদ হয়ে যায় তা তুই হচ্ছে বয়স হবে যত চেষ্টা করবি না যা জন্ম নেবে কানার খোড়া জন্ম নেবে মরুভূমি Thank you.
সানি ও এই পন সানি খুব ভিতর ভিতর ভালো বাড়ে বেড়ে আরে তুই বনাই বিয়ে করব না কেউ ফরকে চলে গেল ফেরে গেলি এ কি বুঝতে পারিনি আমি যে মেলা সব প্রেম করে যাই নি মুঙ্গুলি ওই মেয়েটা তো দত্তন্ন দেখা হয়েছে তুই বললি আমার স্কুলে প্রেম আছে আমি সেখানে যাচ্ছি আর তারপর তুই এখানে এলি কেন প্রতিমা আমি যে ছেলেটাকে ভালোবাসি না এই তো সেই ছেলে ও ভগবান মানে আমরা যাদের দেখেছি ওরার অন্য কেউ নয় এই ছেলে আর এই মেয়ে যেই নাও সেই কদু এ কি নেকি ছানি রাখবে ও নাকি ওর মা নাকি ও দেখি আর ওর মা নাকি তবে আমি নাকি না না গোড়া ওটা কি সন্ন্যাস করে দেবো শোনো জামাই যা গন্ডগোল সব তুমি করেছো গন্ডগোল আমি করি করে বলো তুমি দাদা বর্তমানে দেখবেন যদি একটা বাবা মা কোনো ছেলে জন্ম দেয় তো ছেলে যখন বড় হয় বাবা মা দায়িত্ব নিয়ে বাবাটা প্যান্ট কিনে বলে খোলা প্যান্টটা তোর পরতে হবে মারা জামা কিনে বলে খোলা জামাটা তোর গায়ে দিতে হবে কিন্তু বাবা মা একবার ছেলের জিজ্ঞাসা করে দেখেনি সেই জামা প্যান্ট তার পছন্দ কিনা আর সেই ভুলটা তোমার দুজনে পড়েছে তোমার ভুল যদি আমাদের দেখে রাখবে কিন্তু আমাদের আগে দেখাবে ভুলটা আমরা দেখতে হতো না দিনটা আমাদের দেখতেই হতো তোমরা জ্ঞান দেবে হ্যাঁ তার দেখেছো দোষটা ওরা করলো নাচতে সেই ভুলে দোষটা আমাদের দাদা বৌদি একটা কথা বলে যায় জীবনে এখনকার যা দিন পড়েছে যদি ছেলে মেয়ে বিয়ে দাও তখন উভয়ের আগে দুজন দুজনকে দেখাবে তবে আমি চলে যাচ্ছি তুমি কোথায় যাচ্ছ বিয়ে তো হবে না তুমি মার সব ফিরে আছি হ্যাঁ তবে যদি আমি দেখে থাকি পরের জন্মে দেখ এ বলে এ ছিলেবি চলে গেল তোর ভালো হবে না বুঝলি ভাই কেন তোর অভিশাপ যা বলি ফেস তোদের বউ সারা জীবন বাচ্চা মানে কথা দিল বিরাট ভালো থাকি তুমি তোমার চেলা কাঁদতে ঠেলাও তুমি সারা চঞ্চে রেগে গেছি দেখো সামনে একটা ভুল সামনে একটা ছোট্ট কারণ একটা কারণে আমরা ঘরটা ঘরে দূরে পরিবার মান সময় সবকে শেষ হয়ে যাচ্ছে তুমি ঠিক কথা বলেছো জানো তোকে হাজার বার বলেছে সোনা বিয়ে করে তুমি বিয়ে করতে শিকার হওনি তাহলে একটা দুর্ঘটনা মানে দুটো মন এক হয়ে গেছে তবে আমি একটাই কথা বলবো যেভাবে ভালোবাসি দিয়ে ভালোবাসে পৃথিবী আমার কোনো শক্তি নেই পৃথিবী আমার কোনো দুঃখ নেই যে তোমাকে আমাকে কষ্ট করতে পারে আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি তাই পৃথিবী যতই ছড়া আসুক না কেন সেই ছড়াবি ভুগ পেতেই নব Yeah.